সন্ধে হলেই মনে হয় কিছু খাই কিছু খাই, তো কী খাবো, রোজ রোজ একই ফাস্টফুড কেনা খাওয়ার ভালো লাগে না। তাই কিছু একটা ভাবলাম বানিয়ে নিই। তো এর জন্য ছিল সকালের বেঁচে থাকা ভাত। তো সেখানে আমি কয়েক টুকরো আলু নিয়ে নিয়েছি সেদ্ধ করা, সেই ভাতগুলো নিয়ে নিয়েছি, নিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো, ময়দা, একটুখানি সুজি, পরিমাণ মতো নুন, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো নিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। যেহেতু মাখাটা একদম শুকনো হয়ে গেছে, একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে এরকম গোল গোল করে চ্যাপ্টা চ্যাপ্টা করে আমি সবগুলো করে নেব যতগুলো হয়। তারপর করে নিয়ে আমি চলে আসবো সোজা ভাজতে। তো এর জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। গরম হওয়ার সাথে সাথে আমি দেখো ভেজেও নিচ্ছি লাল লাল করে। তো দেখো কী সুন্দর ফুলে ফুলে উঠেছে। তো এটা না সত্যি বলছি সন্ধ্যার টিফিনে ভীষণই ভালো টেস্টি খেতে। আমি একটু টমেটো, শসা, বিট নুন আর একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিয়ে আমি তো এটা মুড়ির সাথে খাচ্ছি। তোমরা কি দিয়ে খাবে কমেন্ট করে জানিও। ভালো লাগে সাবস্ক্রাইব করো। টাটা।